কত বড় বড় नमस्कार बंधुरा এই যে আমি গাছ থেকে বেগুনগুলো তুলে এনেছি। আমি এই বেগুন দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি রান্না করব। আমি বেগুনগুলো এবার কেটে নেব। বেগুনগুলো ধুয়ে তুলে নেব। এবার আলুটা কেটে নেব। যে আলুগুলো এভাবে কেটে নিলাম। আলুগুলো কাটা হয়ে গেছে। এবার আমি ধুয়ে বেগুনের পাশে রেখে দেবো। মাছের লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে লবণ দিয়ে মেখে নেব। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। আদা জিরে কাঁচা লঙ্কা বেটে নেব। জিরে আর আদা বাটা হয়ে গেছে। এবার লঙ্কাটা বেটে নেব, কাঁচা পাতা লঙ্কা। বেশি বাটবো না, আদা বাটাই দেবো। জিরে ফোড়ন দিয়ে দেবো। এবার আলুগুলো ভেজে নেব।
লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো হলুদ, আদা আর জিরে বাটাটা দিয়ে দেবো, এগুলো দিয়ে দেবো। দেওয়ার পরে আরেকটু হলুদ দিয়ে দেবো, বেগুনটাকে একটু ভেজে নেবো। লঙ্কা বাটাটা দিয়ে দেবো, আলু দিয়ে দেবো, এবার একটু ঢাকা দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো, আর একটু ঢাকা দিয়ে দেবো, আলুটা গলে যাবে। এবার মাছটা দিয়ে দেবো, আমার তরকারিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো।